পুরাটা এখনো চোখে মুখে কোনো ঘুম নেই। রাস্তার মাঝে মানুষ তো বুড়া হয়েছে, এর জন্য তন্ত্রপক্ষে একটা ব্রেক চায়, যে আমার একটু প্রেশার আছে, আমি একটু ব্রেক দেই, এটা পর্যন্ত চায় না। এর কে বুড়া কয়? বুড়া কয়া মানে সম্পূর্ণ অযৌক্তিক। ওই যে বিআইনের সাথে কথা কয়, এই যে এটা কি দাড়ি অরিজিনাল না আলগা? দেখি অরিজিনাল। আমাদের এনআরসির সকল ভাই বাদার এখানে উপস্থিত, আমাদেরকে বিদায় দেওয়ার জন্য আসছে ওরা। এখন যেতে যেতে কথা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রওনা দিয়ে দিলাম নরসিংদী থেকে, মাত্র বের হইলাম, সাহেবরাতাবের মোড় ক্রস করলাম। আজকে এই ট্যুরটা খুব ঝামেলা হবে আমার জন্য, কারণ হচ্ছে যারা সিনিয়র ছিল আমার সাথে তাদেরকে মাত্র 2-3 জন আছে, আর বাকি সব আমাদের নিউ সদস্য। তাদেরকে নিয়ে 4 দিনের একটা ট্যুর দিচ্ছি, কারণ ওদেরকেও শেখানোর অনেক দরকার আছে। কালকে হয়তো আমি থাকবো না, তখন কি ট্যুর হবে না এনআরসির? অবশ্যই ট্যুর হবে। সেই জন্য নতুনদেরকে নিয়ে এই ট্যুরটা আয়োজন করছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। মোটামুটি কয়েকজন এখানে বেশ নতুন, তাদেরকে নিয়ে প্রথম হিল রাইডিংয়ে যাচ্ছি, কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোই চালাচ্ছে। এই পর্যন্ত টেস্ট করতেছি, আশা করি ইনশাল্লাহ ভালোভাবে ট্যুরটা কমপ্লিট করে আসতে পারবো। এখন মাধবদী ক্রস করলাম, যেটা মদনগঞ্জ, যেটা মদনপুর বলি আমরা, সেই মদনপুরের রাস্তায় উঠলাম। মোটামুটি এই পর্যন্ত যতটুকু আসলাম মনে হচ্ছে প্যারা খাইতে হবে না। পুর একটা ছোট্ট একটা বিরতি দিলাম, এখন মদনপুর থেকে বেরোতেছি। এখন নরসিংদী থেকে আরও 2টা গাড়ি আসছে। টোটাল আমাদের গাড়ি হচ্ছে 13টা, আর লোকজন হচ্ছে টোটাল 17 জন। এ হচ্ছে আমাদের টোটাল গ্রুপটা। আলহামদুলিল্লাহ আমরা এখন বিরতিতে চলে আসছি। এখন বাজে হচ্ছে 1:48। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে বাড়িরহাট গেস্ট অফিস দিব। মোটামুটি হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করে নিলাম। একসাথে যে জিনিসটা আমার কাছে বারবারই বলতে ইচ্ছে করতেছে, সেটা হচ্ছে সবাই খুব এক সমান তালে চলতেছি একসাথে। আমার ওই লাস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত সবগুলি বাইক এর ভিতরে, কেউ কাউকে ফেলে রেখে সামনে চলে যায় নাই, কোনো ডিসিপ্লিন ভঙ্গ হয় নাই। প্রায় আমরা 123 কিলো অলরেডি রানিং করলাম নরসিংদী থেকে, সবগুলি বাইক একসাথে যাচ্ছি। এটা আসলে অনেক ভালো একটা ব্যাপার, যেহেতু নতুন অনেক কিছু, বেশ কিছু রাইডার নিয়ে আসছে এইখানে। আমাদের শ্রদ্ধা বড় ভাই মোমেন হাজি ভাই, আমার গাড়িতে স্পিড 90, তার মানে মোমেন ভাই 90-95 স্পিডে গাড়ি চালাচ্ছে। আমি যে ওনাকে বলি যে ওনার বয়স আসলে 62 না, ওনার বয়স 21 কিংবা 22, এখন 92। ওনাকে আমি ধরতে পারতেছি না, দেখি কত চালায়। এই বয়সে আমাদের মতো ইয়াং জেনারেশনের সাথে উনি 90, 99, 95 এত স্পিডে উনি গাড়ি চালাইতে পারতেছে, এবং বিন্দু মাত্র কোনো রং উনি চালায় না। এবং যে আছে না যে আমি অনেক কাহিল হয়ে গেলাম, আমার বয়স হয়ে গেছে, আমার একটু রেস্ট দাও, এই বান্দার কাছে এই জিনিসগুলি পাওয়া যায় না। কখনোই বলে না যে আমার একটু বেশি রেস্ট দাও, আমি এখন আর পারতেছি না, না বলতে কোনো শব্দ নাই। আসলে ওনার মতো মানুষ সব দিক দিয়ে উনি খুব ভালো মানুষ। 4:08 বাড়িরহাট চলে আসছি। আমরা বাড়িরহাট থেকে অলরেডি রওনা দিয়ে দিয়েছি। ঘড়িতে বাজে এখন 4:28।
আজান হয়ে গেছে, তো সামনে দেখি একটা ব্রেক দিব, নামাজের বিরতি। এখন আমরা মাত্র পাহাড়ে ঢুকলাম, সামনে যেখানেই সুযোগ সুবিধা পাবো স্টপেজ দিয়ে দিব। মিলে ফজরের নামাজ শেষ করে আবার রওনা দিলাম। এখন পর্যন্ত নরসিংদী থেকে এখন পর্যন্ত 215 কিলো রানিং হয়েছে। আমরা ইনশাল্লাহ নেক্সট স্টপেজ দিব খাগড়াছড়ি। সকালের প্রথম সূর্য একদম নাক বরাবর। সামনে আমি কিছু দেখতেছি না, একদম ডাইরেক্ট চোখে লাগতেছে। আর বাইকারদের জন্য এই সকালটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ যখন চোখের মাঝে সূর্যের আলোটা পড়ে সারা রাত্র ঘুমার পরে, তখন হালকা হালকা একটু ঘুম ঘুম ভাব চলে আসে। এই টাইমে একটু সতর্কতার সহিত বাইক রাইড করা উচিত। এটা হচ্ছে আমার ওপিনিয়ন, আমার ক্ষেত্রে এটা হয়। যখন গ্রুপের লং ট্যুর হয় সকালবেলা একটু রেস্টের প্রয়োজন, তাই শর্ট বিরতি দিচ্ছি যাতে কেউ সমস্যায় না পড়ে। অলরেডি খাগড়াছড়ি আমরা চলে আসছি, এখন বাজে হলো 7:25। আরও 5-10 মিনিট আগে আসছি। সবাই তেল নিলাম পাম্পে থেকে। এই হচ্ছে খাগড়াছড়ি গেট। তো এখন খাগড়াছড়ি নাস্তা করব, দিঘিনালা গিয়ে আর নাস্তা করব না, যেহেতু হাতে অনেক সময় আছে। 7:30 বাজে। এখান থেকে দিঘিনালা 15 নাকি 18 বুঝে গেছি, মনে হয় 15 থেকে 18 কিলো হওয়ার কথা আর কি। নাস্তা টাস্তা সেরে দিঘিনালা চলে যাব, গিয়া 9:30 স্পট ধরবো। এখন বাজে হচ্ছে 10:40। 10:40 স্কট ছাড়লো। ওরা অনেক লেট করায় দিল। যাই হোক, খুব বোরিং একটা সময় পার করলাম এখানে। রওনা দিলাম, এখন স্বস্তি ফিরে আসছে। সোজা ওই উপরে উঠতে হবে, তার মানে একটু স্পিড দিতে হবে। সবাইকে আমি ছেড়ে দিছি যাতে আমি স্পিড দিয়ে উঠতে পারি, নয়তো আমার ইঞ্জিনে প্রেসার খাবে। মাচালং বাজার ক্রস করতেছি। এই সাইডের গাড়িগুলি ওই সাইডে যাবে, এই জন্য সবাই ওয়েট করতেছে। আমরা যত চাঁদের গাড়িগুলি আছে সব ছেড়ে দিছি, আমরা এখন ধীরে সুস্থিরে যাব। এই রুটে আরামে যাওয়ার একমাত্র পন্থা হচ্ছে এইখানের যেই চাঁদের যে গাড়িগুলি আছে ওই গাড়িগুলিকে আগে পাঠায় দেওয়া, তারপর পিছনে আস্তে আস্তে যাওয়া সেফ। এনার্জি লেভেল কমে গেছে, কারণ হচ্ছে গত রাত 10:30টায় রওনা দিলাম, বাসা থেকে বের হয়েছি 9:30টায়। তো এখন পর্যন্ত রাস্তায় আছি, আরও হয়তো আধা ঘন্টার মতো লাগবে সাজেক যাইতে। দ্বিতীয়ত হচ্ছে দিঘিনালা যে আর্মি ক্যাম্প, সেইখানেই আমাদেরকে মোটামুটি অনেকটা টাইম বসায় রাখলো, এতে করে আরও শরীরে ঝিমানি ভাবটা চলে আসছে।
এখন ঝিমাইতে ঝিমাইতে সাজেক যাচ্ছি। যেখান থেকে পানি নেওয়া হয় সেখান থেকে এখন রওনা দিছি। আমাদের একটা গ্রুপ, অর্ধেক গ্রুপ উপরে উঠে গেছে, আর বাকি লাস্ট যেই লোকগুলি আছে ওদেরকে নিয়ে আমি উঠতেছি। গাড়ি দুইটা ফাইসা গেছে, এখন দাঁড়ায় রইছি। একটু সাইড পেলে উঠে যেতে পারতাম, কিন্তু সাইড নাই। সিএনজিটারে দিতে পারলে আমি এদিক দিয়ে যাইতে পারতাম। এখন আর কি করার, দাঁড়ায় থাকি, দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা, গাড়িটা স্ট্যান্ড করে নেই। আমাদের মোমেন্ট কাকা ভাই ওয়েট করতেছে কখন সাজেকে উঠবে, দেখতেছি, দাঁড়াও। সাজেক চলে আসছি। এখন একটা হোটেল নিতে হবে থাকার জন্য। ঠান্ডা একটা বাতাস অনুভব করতেছি। গ্রুপটা নিয়ে খুব ভালোভাবেই আসছি, কোনো অঘটন ঘটে নাই। তো আপাতত এই ব্লগটা এইখানে শেষ করতে চাচ্ছি।